পাবনা জেলা চ্যালেঞ্জ, এই যে এমন কোয়ালিটি ফুল গরু, এই যে এরকম মাথা মাজা, এই যে 1155 নম্বর বুলের বাচ্চা, রেডিয়াল সিমেন্সের বাচ্চা, এরকম কোয়ালিটি মানসম্মত দেখে যদি একটা দর্শক গরু কিনে, তাহলে আল্লাহর রহমতে ওই ব্যক্তি কোনোদিনই ঠকবে না। বাচ্চা টাকা দিবে, বাচ্চার জাত মান পার্সেন্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখে দর্শক আমাকে টাকা দিবে বাচ্চার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রনি ভাই, শুরুতে আপনার পরিচয়টা। আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা পৌষহাটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম। ইনশাআল্লাহ দর্শক যে কোনো সময় আসলে আমার কাছে বিভিন্ন জাতের বকনা এবং মানসম্মত বকনা বাচ্চা, প্রেগনেন্ট এবং সবকিছু আমার কাছে পাইতে পারবে সর্বক্ষণের জন্য। রনি ভাই, আজকে তো তিনটা খুবই কিউট বকনা বাচ্চা আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ, তিনটা হাই পার্সেন্টের বকনা, তিনটা এডিএল সিমেন্সের, দুইটা বকনা আছে 1155 নম্বর বুলের বাচ্চা এবং একটা রেড ফ্রিজিয়ান আছে 0726 নম্বর বুলের বাচ্চা। এই মোট তিনটা বাচ্চা দর্শকদের আজকে উদ্দেশ্যে দেখাবো আজকে। আচ্ছা, তো রনি ভাই তাহলে দেরি না করে চলেন আমরা বকনা তিনটা দর্শকদের দেখাই। হ্যাঁ, বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখা। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। চলুন আমরা জাতমান বয়স দাম সম্পর্কে বিস্তারিত জানি। রনি ভাই, এক নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা ভাই? ভাই এটা হলো একটা এডিএল সিমেন্সের 1155 নম্বর বুলের বাচ্চা। এটা এডিএল সিমেন্সের 1155 নম্বর বুলের বাচ্চা। এটা অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দর্শক আগে দেখুক যে কেমন কোয়ালিটিফুল বাচ্চা। এরকম বাচ্চা এটা পাবনা জেলার সেরা বাচ্চা হিসেবে আমি এটা চ্যালেঞ্জে রাখলাম আজকে দর্শকদের। জাতমান হিসাবে পার্সেন্ট হাই হবে একবারে 100 বিজের বাচ্চা, 1155 নম্বর 100 বিজের বাচ্চা। এটা বাচ্চার বডিটা কি ডাবল বডির একটা বাচ্চা। এটার বয়স আছে হচ্ছে আপনার 7 মাস বয়স হবে। হ্যাঁ, 7 মাস, 7.5 মাস বয়স হবে। পা বেশ মোটা দেখা। হ্যাঁ, বেশ মোটা মোটা বাচ্চা। হ্যাঁ, ওলানটা দেখায় দর্শকদের, ওলানটা দেখান দর্শকদের যে ওলানটা কেমন আছে, যে একটা এডিএল সিমেন্সের বাচ্চার ওলানটা কেমন আসে, এই যে এরকম দেখে নেবেন ভাই। ওলানে ভালো জায়গা দেখা যাচ্ছে, এই যে এরকম দেখে নিতে হবে যে এখনই মনে হচ্ছে যে উলানে কতটুকু দুধ আছে, মানে সেরকম একটা বোঝা যাচ্ছে। আর 4টা নিপুল দেখেন ভাই। ঠিক আছে, 4টে দেখছেন। 4টা জায়গায় কোনো 5টা নাই এবং উলানের জায়গায় কমতি নাই আল্লাহর রহমতে। রনি ভাই, তাহলে বয়সটা? এটার বয়স আছে আপনার 7 থেকে 7.5 মাস বয়স হবে। 7.5 মাস হবে। জি ভাইয়া। সুন্দর একটা বকনা দেখছেন। এরকম লাক্সারি পুল বাচ্চা দেখে সংগ্রহ করতে হবে, টাকার দিকে তাকানো যাবে না ভাইয়া। টাকার দিকে তাকালে পরে এইসব জিনিসটা কিছু কিছু সময় আছে যে টাকা দিয়েও এইসব বাচ্চা কেনা সম্ভব হয় না, পাওয়া যায় না। তো এইগুলো বাচ্চা দর্শক দেখবে এবং এর বুলের বীজের নাম্বারটা সার্চ দিবে, দেখবে যে আসলে কেমন বাচ্চাটা হয় এবং কত পার্সেন্ট বীজ ওইটা, তাহলে দর্শক বুঝতে পারবে। রনি ভাই, তাহলে এক নম্বরে বকনার দামটা কেমন রাখছেন? এটার ফিক্সড দাম রাখছি 65,000 টাকা ভাইয়া, কোনো দরদাম নাই, একই দাম 65,000 টাকা। বন্ধুরা, এক নম্বর বকনার দাম রনি ভাই ফিক্সড বলে দিলেন 65,000 টাকা। দর্শক পছন্দ হবে, ঠিকানা বলবে, গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করবে, আমি পাঠিয়ে দিব গরু, বাসায় গিয়ে গরু দেখে টাকা দিবে। 2 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। রনি ভাই, 2 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা? ভাই এটা হলো আপনার এডিএল বীজের হচ্ছে 1155 নম্বর বীজের বাচ্চা। এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা কিন্তু 100% এডিএল বীজের 1155 নম্বর বীজের বাচ্চা। বাচ্চাটা লাক্সারি পুল কত সুন্দর দেখান, এই যে মাথাটা এখানে দেখান যে আসলে কেমন তার বৈশিষ্ট্যটা আছে। দুইটা কান দেখান, দেখলে দর্শক বুঝবে। হাত পা গুলা দেখান। একটা কথা হলো কি যে যেসব বাচ্চার ভবিষ্যৎ আছে সেই বাচ্চাগুলো দেখলে বোঝা যায় যে কোন বাচ্চাগুলো লালন পালন করলে ভবিষ্যৎ ফিউচারটা ভালো হবে এবং কোনটা লালন পালন করলে খারাপ হবে। সেটা দর্শকের যদি এইটুকু বোঝার ক্ষমতা না থাকে তাহলে গরু লালন পালন করার দরকার নাই। জাতমান সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে, অবশ্যই ধারণা রাখতে হবে। অভিজ্ঞতা আছে তাদের সহযোগিতা নিতে হবে। হ্যাঁ, সহযোগিতা নিতে হবে, কারণ যেটা দর্শক যার 55 বাজেট সেও আসে এই বাচ্চার মানে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করে, যার বাজেট মানে যে বোঝে তার সাথে কোনো কথা বলতে হয় না আসলে। হ্যাঁ, এমন কোয়ালিটিফুল লাক্সারিফুল বাচ্চা দেখে নিতে হবে এবং মাথা থেকে মাজা পর্যন্ত দেখান যে আসলে বৈশিষ্ট্যটা কত সুন্দর এবং কত সুন্দর একটা লাক্সারি ফুল বাচ্চা। আচ্ছা, এটার উলান পালনটা দেখি। হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের। উলান পালন ভালো দেখা দেখছেন, নিপল 4টায় দেখছেন। এরকম দেখে তারপর নিতে হবে। রনি ভাই, 2 নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আপনার 7 থেকে 7.5 মাস বয়স হবে। মাশাআল্লাহ, সুন্দর দেখছেন বকনাটা, মাথাটা দেখেন, কান দেখেন, গলাটা দেখেন। এগুলো ছবি, এগুলো মানে বাড়িতে মানে ছবি হিসেবে ঝুলায় রাখার মতো জিনিস। একটা কানগুলো দেখেন, এই যে মুখটা দেখেন, এই যে ঠোঁটটা দেখেন, আসলে এই যে ঠোঁটটা দেখেন দর্শক। সুন্দর একটা বকনা। হ্যাঁ, খাওয়াই পাগল ভাই, এটা অত্যন্ত পরিমাণ খাওয়াই পাগল। খাওয়া পেট একদম লোড হয়ে থাকবে ইনশাআল্লাহ। মানে লম্বা আকৃতির আছে। হ্যাঁ, লম্বা আকৃতির। এইসব গরু প্রথম বিয়ানে আমরা আশা রাখি যে আপনার 20 থেকে 22 লিটার দুধের ভিতরে থাকবে প্রথম বিয়ানে 2 বেলাতে।
রনি ভাই 2 নম্বরের বত্তার দামটা কেমন রাখছেন তাহলে? এটার দামও রাখছি আমি ফিক্সড 65,000 টাকা। বন্ধুরা 2 নম্বর বত্তার দাম রনি ভাই ফিক্সড বলে দিন 65,000 টাকা। যদি সিঙ্গেল না মানে যদি যার যেটা পছন্দ হবে একই দাম, এটা 65,000 টাকা, কোনো দরদামের সিস্টেম নাই। পছন্দ হবে যদি নিতে চাই ঠিকানাটা বলবে, গাড়ি ভাড়ার টাকাটা যে টাকা আসে আমি বলে দেবো, যদি সারা মানে যতটুকু পারে অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেবো। গরু বাসায় নামাবে, নামা দেখে যদি আমার সুস্থ সবল থাকে তাহলে টাকা দিবে, যদি অসুস্থ থাকে টাকা দেওয়ার দরকার নাই, ক্যাশ অন ডেলিভারিতে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। মাশাআল্লাহ 3 নম্বর দেখছেন সুন্দর একটা বকনা, খাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই 3 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা? ভাই এটা হলো একটা অরিজিনাল এডিএল সিমেন্সের 0726 নম্বর বুলের বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান, এটা 100 রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা দর্শকদের দেখান যে এটা কেমন বাচ্চা, এটা কেমন লাক্সারি ফুল বাচ্চা, মাজাটা, মাথাটা, কানগুলা, গলাগুলা এটাও বেশ লম্বা আকৃতি, উঁচা লম্বা। হ্যাঁ খুবই সুন্দর এবং খুবই দুধের গরু একটা ভাই। এটাও জাতমান হিসেবে পাশে ঠাই হবে, হ্যাঁ হাই পার্সেন্টের বাচ্চা। বললাম তো যে এটা হলো আপনার 0726 নম্বর বুলের বাচ্চা এডিএল এর, এটা সার্চ দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ যে এটা কেমন কোয়ালিটিফুল বাচ্চা। বেশ লম্বা চওড়া একটা বাচ্চা দেখা যাচ্ছে। এটার উলান পালানটা একটু দেখি। হ্যাঁ এটা উলান পালানটা দেখেন দর্শকদের যে উলানটা কেমন আছে, এই দেখেন ভাইয়া এটার উলানটা দেখেন, বাচ্চা সব অনেক ভালো উলান আছে। হ্যাঁ এটা বাচ্চাটার কত সুন্দর উলান, চারটা নিপলি দেখেন কত সুন্দর, 4 জায়গায় এবং উলানও বেশ জায়গায় এবং খুবই শান্ত প্রকৃতির গরু। নিপিল 4টা আছে নাকি এটা দেখানো? এটা দেখানোর মেন উদ্দেশ্য। 5টা 6টা নিপিল থাকে এটা আর কি। রনি ভাই 3 নম্বর এই বত্তাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 7.5 মাস বয়স হবে ভাইয়া। 7.5 মাস হবে? হ্যাঁ এটার 7.5 মাস বয়স হবে। এগুলো দুধের জন্য বেটার ভাইয়া, এগুলো গরু দুধের জন্য লালন পালন করতে হবে। এগুলো প্রথম বিয়ানে আপনার 20+ দুধ থাকবে আশা করা যায়, এবং বাচ্চার জাত মান পার্সেন্ট কোয়ালিটি কত নম্বর বীজের বাচ্চা এগুলো দর্শক জেনে শুনে বুঝে তারপর একটা বাচ্চা সংগ্রহ করলে আল্লাহর রহমতে ওই ডেয়ারি ফার্ম কোনোদিনই ঠকবে না। প্রয়োজনে বাচ্চা না কিনলেও বাচ্চাগুলোর দেখা এবং চিনা জানার অভিজ্ঞতাটা আসে। তো ভালো দুধের একটা গাভী হবে আশা করা। হ্যাঁ ভালো দুধের একটা গাভী হবে আশা করা যায়। দেখেন তো মানে হরিণের মতো কান দুটো সর্বক্ষণের জন্য খাড়া করে রাখি। এবং 3 নম্বরের বত্তার দামটা কেমন রাখছেন? এটা ফিক্সড দাম রাখছি আমি 66,000 টাকা ভাইয়া। 3 নম্বর বত্তাটা ফিক্সড 66,000? হ্যাঁ 66,000 টাকা, কোনো দরদাম নাই। যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে পরে ঠিকানা বলবে, গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করবে, ইনশাল্লাহ আমি গরু পাঠাই দিব ক্যাশ অন ডেলিভারিতে। রনি ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে? দর্শকদের উদ্দেশ্যে বলি যারা মানে গরু লালন পালন করার জন্য আগ্রহী বা নতুন করে বা খামার আছে বা নতুন করে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা নিছে বা সংগ্রহ করবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা 4টা 5টা 10টা গরু না কিনে আপনারা আমি যে কোয়ালিটি সম্মত যে বাচ্চাগুলো দেখালাম এরকম গরু 3টা নিয়ে যদি লালন পালন করতে পারে তাহলে ওই ব্যক্তিটার পেছনে তাকানো লাগবে না। আসলে যে পেছনে তাকানোর প্রয়োজন নাই, কারণ 3টা গরুর যে ফ্যাসিলিটি এবং যে দুধের যে অবস্থানটা হবে ওই ব্যক্তিটার আল্লাহর রহমতে খুবই ভালো একটা উন্নতি করতে পারবে এবং সামনে আগাইতে পারবে। এগুলো দেখে শুনে এবং এরকম জাতমান দেখে ইনশাআল্লাহ নিতে পারবে, নিয়ে নেবার উন্নতি করতে পারবে আল্লাহর রহমতে। আচ্ছা রনি ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।